ওকে হ্যাঁ, আমি জানি এই ব্লগ কেউ দেখবে না, কারো দেখার প্রশ্নই আসে না, বাট যখন আমরা আজকে ট্যুর শেষে সবাই ছবি নিয়ে ওই যে ছবি দেখা পর্ব শুরু হইব, তখন এটা দেখলে একটা মজা পাওয়া যাবে। ঠিক আছে, তো এখন কয়টা বাজে? ব্লগের মতো করতে হবে। এখন 5:33 বাজে। আমরা সবাই মোটামুটি রেডি হয়ে সম্পূর্ণ সবাই আমি সম্পূর্ণ একদম ট্রেকিং এর ড্রেস আপ, কাউসার প্যান্ট, কেউ 2 কোয়ার্টার, সব মানে মোটামুটি মিশ্র একটা ড্রেস আপে সবাই রেডি। প্ল্যান সিলেটে যায় নাস্তা করতে হবে, মারাত্মক খিদে লাগছে, আমার মনে হয় সবারই খিদে লাগছে। এটাই আপাতত আমরা গাড়ি ওয়েট করতেছি, মেবি গাড়ি চলে আসবে কিছুক্ষণের মধ্যে, এতক্ষণে চলে আসার কথা, 3 মিনিট লেট করছে, মেবি আরো 2 মিনিট লেট করবে, মেবি 10 মিনিট লেট করবে। ওকে দ্যাটস ইট। বিষয় নিয়ে আমরা কনফিউজ যে গাড়িওয়ালা আমাদের ভাড়া করছে নাকি আমরা গাড়িওয়ালাকে ভালো। অবশ্যই গাড়ি আমাদের ভাড়া করছে মেবি। নাস্তাও লেট করতেছে। তো আমাদের গাড়ি চলে আসছে, নাস্তা শেষ। নাস্তা আমরা কি খাইছি? আলু ভর্তা আর ভাত। তাই না, মুরগি খাওয়া, আবার এটা কেউ খায় নাই। ওকে, আমাদের সবাই এসে গেছে। এই যে আমাদের গাড়ি দেখতে বিশাল দেওয়া যাচ্ছে, কিন্তু ভিতরে ছিল মূল বিষয় হচ্ছে আমাদের শাহরিয়ার ভাইয়া জীবনের প্রথমবার, বয়স কত? 24 না 26? কত বয়সে প্রথমবার সিলেট জেলার বাইরে যাচ্ছে। রক্তর পোষা পাখি, কাজল বড় নাকি, রক্ত জবার মতো তোমার মন, আমারে কান্দাইয়া পাবি আমার হৃদয় পাখি দিয়া যাবি পাখি। কলাবাগান নামার পর আমরা এখন বাঁশ আর ফ্রেশ পানির বোতল নিয়ে রওনা দিছি। আমরা ভাবছিলাম যে ব্যাগ কাঁধে নিয়ে যাবো, ব্যাগের ভিতরে অনেক কিছু থাকবে, যায় গোসল করে জামা কাপড় চেঞ্জ করে নতুন ভাবে সাজা তারপরে যাবো। বাট আমাদের গাইড মশাই সবকিছুর মধ্যে পানি ঢেলে বললো শুধুমাত্র একটি লাঠি আর একটু পানি নিলেই চলবে। ঠিক আছে, তো আমরা এটাই করলাম। আমরা কি নাই যেতেছি? হ্যাঁ, নাই করবো আমরা, মাইর করতাম। হ্যালো ফ্রেন্ড, আমরা এখন হামহামের উদ্দেশ্যে যাচ্ছি। আমি কই নদী পার। হাই, তো হাই ভিউয়ার্স।
আমি এটা করি তো guys, আপনারা এটা কি দেখলেন? ইয়াত্তা! নদী আমার অনেক কষ্ট হচ্ছে, প্রিমিয়াম নদী। আমি ঘুরে কিন্তু বাগানে যাবো না। এই যে আমাদের হবি ভাই, ওনার মোমোসে কামড় দিচ্ছে, একটা না দুইটা, 10 জনের মধ্যে মাত্র ওনার এই কামড় দিচ্ছে, তাও একটা না দুইটা। বলতাম খেলা হবে বলতেছে। হুসাইন, তোমার বদন খানা একটু দেখাও না, দেখাও না প্লিজ। কিন্তু জাতিরা কিছু ক আসার সময় রায়হানের একটা যোগ ধরছিল, রায়হান ভাই কিছু বলে একটা জার্নি ছিল ভাই, সারা জীবন মনে থাকবে ভাই, ঠিক আছে? But খালি একটা জিনিস মিস করছি, তুমি যে তোমার গার্লফ্রেন্ড আনতে চাইলা, গার্লফ্রেন্ড আনলে যে কি সারা হইতো ভাই, তোমার কি করলে হইতো ভাই, আমাদের কান্দে করে নিয়ে খেলা। হাই গাইস, আমরা এখন গাড়িতে, খাওয়া দাওয়া শেষ, ওখানে গোসল করার কথা বলছিল, ব্যাপারটা অনেক ছোট ছিল আমাদের, আর পানিটা অনেক গলায় জন্য কেউ গোসল করতে চায় না, তো আমাদের টিমের মধ্যে একটা কিছু প্রতিক্রিয়া গোসল নিয়ে কেউ বলতেছে মাধবপুর লেগে গিয়ে গোসল করবে, কেউ না, এটা নিয়ে চলতেছে খেলা। আচ্ছা ঠিক অবস্থা শেষ বলতে সবাই খালি খাই ভিতরে দেয় আমরা। তো খাবারটা ভালো ছিল, দেশি মুরগি, আলু ভর্তা, ডাউল, এটা কমন সে বাট স্পেশাল ছিল আমাদের চা পাতা, চানাচুর, বাদাম ভর্তা, এটা ভালো ছিল আসলে, ছিল তুই খাস না, মিস করছিস। তারপরে আমরা সবাই ভেজা জামা কাপড় খুইলাম, মোটামুটি খালি গিয়ে বসে আছি সবাই। ঠিক আছে এটা টান দিতাম। রাজা